অভিমানে কেন এমন লাগে বলতে পারো? আমি যে অভিমানে আরো বড্ড ব্যাকুল হই। অভিমানের কারণ তুমি, অথচ তোমাকে ভীষণ কাছে পেতে ইচ্ছা করে। অভিমানে রোজ একটু একটু করে ক্ষয় হই, অথচ ভালোবাসা হু হু করে বাড়ে। বুকের ভেতর চিনচিন করে ব্যথা অনুভব হয়, ফের আমি তোমার ভাবনায় ডুবে থাকি। এভাবে অভিমানে নিশ্চুপ নীরবতায় হাঁফিয়ে উঠি, অথচ তোমাকে ভালোবাসতে নিজেকে থামাতে পারি না। কত করে বোঝাই নিজেকে, অথচ বেহাই এমন বুঝতেই চায় না কিছু। অভিমানে বন্য ঘোড়ার মতো দিক বিদিক ছোটাছুটি করি, আমি যে আরো বেশি উন্মাদ হয়ে যাই। তোমার উদাসীনতায় আপনা আপনি অভিমান ভেঙে গেলে তোমাকে ভীষণ জড়িয়ে ধরতে ইচ্ছা করে। বড্ড অসহায় লাগে তোমাকে কাছে না পেলে। আমার এই ছেলে মানুষই হুটহাট অভিমান তোমাকে ভালোবাসতে বাধ্য করে। জানি তুমি আমাকে এড়িয়ে যেতে পারো সহজে, অথচ মনে প্রচণ্ড অভিমান নিয়েও তোমাকে কাছে পেতে দীর্ঘ তাপস্যা করে যাই। এক মুঠো আদর নিয়ে তোমার দুয়ারে দাঁড়াবো ভেবেই আমি আরো ব্যাকুল হয়ে উঠি। অভিমান ভেঙে গেলে কেন এমন লাগে বলতে পারো? শুধু তোমাকে এত ভালোবাসতে ইচ্ছা করে, ছুতে ইচ্ছা করে, অথচ তুমি দিব্যি দূরে থাকো। অভিমান জমে গেলে তুমি দূরত্ব বাড়িয়ে চোখের আড়াল হয়ে যাও। তারপর তোমাকে দেখা যায় না, ছোঁয়া যায় না, কথা বলা যায় না। আমি যে মুখিয়ে আছি একটু জড়িয়ে ধরবে বলে। এই যে জ্বরের ঘরে কেমন আবল তাবল বকছি, তোমার নাম ধরে ডাকছি, তোমার স্পর্শ পেতে কেমন মরিয়া হয়ে আছি, কিন্তু কই আমায় ছুঁয়ে দেখলা না। এই যে এতকাল আমি মনের অসুখে ভুগছি, তুমি ছাড়া এই অসুখ সারবে কি করে? জ্বর দেখার বাহানায় কপালে হাত রেখে চোখে চোখ রেখে আমাকে ভরসা দিতেই পারো। এইসব মাইগ্রেনের ব্যথা, হুটহাট মন খারাপ, বিষণ্ণ লাগা, বড্ড ফাঁকা ফাঁকা লাগা, সবই তো তোমার কারণেই। তোমার সঙ্গ না পেলে এসবের উপশম হয় কি করে বলো তো? এই যে আমি তীব্র জ্বরে ভুগছি, তোমার অবয়ব চোখে ভাসতেই কেমন উতলা হয়ে উঠছি। তুমি কেন দেখেও না দেখার ভান করে এড়িয়ে যাচ্ছ? তুমি সবই জানো, তবে কেন এত দূরে থাকা তোমার? এসব জ্বর, একা লাগা, নিজেকে ভালো না লাগা, হুটহাট মন খারাপ, তুমি এলে যেন সব ঠিক হয়ে যায়। এমন অশান্ত হৃদয় তুমি ছাড়া কে শীতল করতে পারে? নদীর স্রোতের মতো এত আবেগ, এত চঞ্চল মন আর কে শান্ত করতে পারে বলো তো? কি নিদারুণ একা আমি, জ্বরের ঘরে আবল তাবল বকছি, ক্ষণে ক্ষণে তোমার নাম ধরে রাখছি, কিন্তু কই তুমি তো সাড়া দিলে না, আমায় একটিবার ছুঁয়ে দেখলে না। অথচ তুমি ছুঁয়ে দিবে বলে গতকাল আমি নিজেকে পরিপাটি করে সাজিয়ে রেখেছি, তুমি ছুঁয়ে সব এলেমেলো করে দিবে বলে। কি করে বুঝে যাও ওই কাজল আমার সব অভিমানের মাথা খেয়ে বসে? কি করে জেনে ফেলো এই আমি যে পাগল হই ওই কাজল চোখে তাকিয়ে? ওই শাড়ি পরা তুমি, সেই তোমার গাঢ় কাজল, চোখের তীক্ষ্ণ দৃষ্টি, নির্লিপ্ত কণ্ঠে আমার ডাক নাম আমার সর্বনাশ ডেকে আনে। তুমি কি করে বুঝে যাও এই আমি ঠিক তোমার হাসিতে ভুবনভরে সুখ দেখতে পাই? তুমি তো বোকা, প্রেয়সী কখনো চতুর হয় না। তবে কি করে বুঝে যাও সব? কি করে বুঝে যাও আমি কাজল ভালোবাসি? কত সহজে বুঝে যাও আমাকে বশে আনার মন্ত্র। ওই আধখোলা পিঠে, ঠোঁটে চুমুর আবদারে, হাজারো কবিতা লেখার আহ্লাদে কেন আমায় পাগল করো? তুমি সব দুঃখের মাঝে হতাশাকে হটিয়ে বেড়াও। তুমি থাকলে মন খারাপ থাকে না, তুমি থাকলে
পৃথিবীর এমন দুর্বিষহ যন্ত্রণা আর আহত করে না। তুমি যে সব বুঝে ফেলো অনায়াসে। প্রেয়সীরা অবুঝ হয় নিষ্পাপ ফুলের মতো, সুরভি ছড়িয়ে যায় অহেতুক। তবে তুমি কি করে সব বুঝে যাও? আমি তো ফুল ভেবে ভুল করি, অথচ আমি অভিমান করলেই চোখে গাঢ় কাজল, গায়ে শাড়ি, আধখোলা পিঠে আর চোখে কাশ্মীর আর চোখ দিয়ে এই চোখে তাকিয়ে লন্ডভন্ড করে দাও হৃদয়। আচ্ছা, মানুষ নাকি সব ভুলে যায়, তুমিও যাবে, ভুলে যেতেই পারো। ওই যে ঠোঁটে ঝুমুর দাগ, অসহায়ের মতো তাকিয়ে থাকা চোখ দুটো, কাছে পাওয়ার তীব্র আকুতি, গভীর আলিঙ্গন, এসব ভুলে যাবে কি করে? ভুলে যেতেই পারো সব। ভুলে যাওয়া তোমার স্বভাব। যেদিকে স্রোত যায় সেদিকে স্মৃতি বহমান। এই যে এত আকুতি নিয়ে ভালোবাসা, তোমাকে নিজের করে চাওয়া, তোমাকে নিয়ে হাজার স্বপ্ন দেখা, সব কিছু উপেক্ষা করে তুমি ভুলে যেতেই পারো যে ঠোঁটে ঠোঁট রেখে বলেছিলাম ভালোবাসি, সেই ঠোঁটে চুমুর আবদার নিয়ে পড়েছিলাম তোমার পায়ের কাছে। না বুকে না পায়ে, কোথাও যে ঠাঁই দিলে না। জানি অপেক্ষায় তোমার ক্লান্তি নেই, তবে নিশ্চয়তা দাও তুমি আমার। শুধু এতটুকু নিশ্চয়তা পেলেই আমি অবলীলায় যুগ পাড়ি দিব অপেক্ষায়। অনিশ্চিত অপেক্ষায় অনুভূতি নষ্ট হয়, মানুষ সব ভুলে যায়। ঠোঁটে চুমুর দাগ, ভালোবেসে তোমায় না পাওয়ার সম্ভাবনা, অনিয়মে যোগাযোগহীনতায় জর্জরিত হয়ে যাওয়া সম্পর্ক, সব কিছু ভুলে যাওয়া কি এত সহজ? পারবে ভুলে যেতে? পৃথিবীতে সুখী হওয়ার জন্য এত কিছু থাকার পরেও কেন আমি শুধু তোমাকেই চেয়েছি? সবই ভুলে যাবে হয়তো। ভুলে যেতে যেতে একদিন ঠিক মনে হবে জীবন কেন তোমার দেয়া ঘড়ির কাঁটার মতো থমকে দাঁড়ায়।